আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আপনারা ট্র্যাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতো আজকে আবার নতুন একটি রিসেলিং ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে স্ক্রিনে যে ট্র্যাক্টরটা দেখতে পাচ্ছেন ট্যাফি কোম্পানির মডেল 5900DI। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও শুরুতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন গাড়ি সম্পর্কে বিস্তারিত জানার জন্য, এবং গাড়িটি স্টার্ট করা হবে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলুন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্র্যাক্টরটা দেখতে পাচ্ছেন ট্যাফি গজরাজ 5900DI মডেল। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে 2017 সালের লাস্টে, মানে 2017 সালের 11 মাসে গাড়িটি ডেলিভারি। এখন পর্যন্ত ইঞ্জিনের একটি নাটও খোলা হয়নি, তার মানে এখনও ইঞ্জিন আনটস অবস্থায় আছে। ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনও পর্যন্ত খোলা হয়নি। গাড়িটি রোটাভেটর সহ বিক্রয় করা হবে। আপনারা ভিউয়ার্স গাড়িটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালার, ওভারঅল সব কিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িটি রোটাভেটর সহ দাম চাওয়া হচ্ছে 5,20,000 টাকা। আমি আবারও বলছি, আপনারা যদি গাড়িটি নিতে চান গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 5,20,000 টাকা। আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে। স্ক্রিনে আমরা মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নেবেন এবং দামাদামির অপশন আছে, দামাদামি করে নেবেন। গাড়িটির বড় চাকার টায়ার এখনও পর্যন্ত 30%-এর উপরে বিট আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির চাকার টায়ার এখনও পর্যন্ত 30%-এর উপরে বিট আছে। গাড়িটির লোকেশন নাটোর জেলা সদর উপজেলা। আমি আবারও বলছি, গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে নাটোর জেলা সদর উপজেলার থেকে গাড়িটি সংগ্রহ করতে হবে। অবশ্যই ভিউয়ার্স গাড়ি কেনার সময় সতর্কতা অবলম্বন করবেন। আপনারা যেখান থেকে গাড়ি কিনবেন যাচাই বাছাই করে নিজ দায়িত্বে গাড়িগুলো ক্রয় করবেন। আমাদের উদ্দেশ্য শুধু গাড়ির ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। এর পরবর্তীতে যখন কিনতে যাবেন অবশ্যই যাচাই বাছাই করে নিজ দায়িত্বে গাড়িগুলো ক্রয় করবেন। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি স্টার্ট করা হচ্ছে। আজকে স্ক্রিনে যে ট্র্যাক্টরটা দেখতে পাচ্ছেন সোনালিকা কোম্পানির DI 50RX মডেল। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতে রিকোয়েস্ট করব যে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, এবং আমাদের চ্যানেলটি যদি এখনও পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তাহলে প্রতিদিনের নতুন নতুন রিসেলিং ট্র্যাক্টরের ভিডিও বা নতুন ট্র্যাক্টরের ভিডিওগুলো আপনার হোম পেজে বা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্র্যাক্টরটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় ট্র্যাক্টর সোনালিকা কোম্পানির DI 50RX মডেল। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে ট্র্যাক্টরটি 2017 সালের মডেল। এখনও পর্যন্ত ইঞ্জিনের কোনো কাজ করানো হয়নি, মানে ইঞ্জিন এখনও খোলা হয়নি, শুধুমাত্র ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। গাড়িটি এখন পর্যন্ত 8,000 ঘন্টা চলেছে। গাড়িটি রোটাভেটর সহ বিক্রয় করা হবে, সাথে থাকবে সিগমা কোম্পানির রোটাভেটর। গাড়িটি 3 সিলিন্ডার মেকানিক্যাল। গাড়িটির বড় চাকা কিছুদিন আগে নতুন লাগানো হয়েছে। আমি আবারও বলছি, গাড়িটির চাকা নতুন লাগানো হয়েছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা। আমি আবারও বলছি, মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন গাড়ির দামের বিষয়ে। অবশ্যই দামাদামির অপশন আছে, অবশ্যই আপনারা দামাদামি করে গাড়িটি ক্রয় করবেন। ভিউয়ার্স, আপনারা যদি এই ট্র্যাক্টরটা নিতে চান তাহলে আপনাদেরকে পঞ্চগড় জেলা ভোজনপুর বাজার থেকে এই ট্র্যাক্টরটি সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, এই ট্র্যাক্টরটা নিতে হলে আপনাদেরকে পঞ্চগড় জেলা ভোজনপুর থেকে এই ট্র্যাক্টরটা সংগ্রহ করতে হবে। অবশ্যই ভিউয়ার্স, আপনারা যেখান থেকে এই ট্র্যাক্টর ক্রয় করবেন নিজ দায়িত্বে যাচাই বাছাই করে ট্র্যাক্টরগুলো ক্রয় করবেন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে মালিকের সাথে সরাসরি কথা বলে নেন। আপনারা বিস্তারিত সকল আপডেট মালিকের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা যদি ট্র্যাক্টরের ভিডিও বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলে তাহলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের চ্যানেলে আরও অনেক ট্র্যাক্টরের ভিডিও আছে, আপনারা চাইলে অন্য অন্য কোম্পানির ট্র্যাক্টরের ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের রিসেলিং ট্র্যাক্টরের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে একটি কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।